যাবো না তোর সাথে। আরে নামলি কেন? আমি নামবো না কেন? আমি তোর সাথে যাবো না। কেন? তুই সিগারেট ফেলে দিবি। তুই সিগারেট খাবি কেন? আরে বাট আমি সিগারেট খেয়ে সিগারেট কি ভালো ছেলেরা খায়? আরে বাবা, আমি তোকে সম্মান করে তোর সামনে সারাদিনে কোনো সিগারেট খাই? আমি একটা সিগারেট খাই সারাদিন। তুই সিগারেট খাবি না আমার সাথে। কেন খাবো না কেন? আমি এত তাড়াতাড়ি বিধবা হতে চাই না। তাড়াতাড়ি বিধবা হতে চাই না মানে? তোর সাথে আমার বিয়ে হয়েছে আর বিধবা হইতে চাস না মানে? আর আমি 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 সিগারেট খেলে রাতারাতি মরে যাবো? মরে যাবে তিলে তিলে। শোন একটা কথা বলি, আমি এইসব সিগারেট ফিগারেট খাই মরবো। আমার সাথে যদি ওই ঘটনাটা ঘটে, ওই ঘটনাটা যদি ঘটে তাহলে আমি মরে যাবো। কিসের ঘটনা? যদি জন্মের যৌবনে তোর সাথে আমার গাঁট ছাড়া না হয়, যদি আমার এই জন্মে আমি তোকে আমার অর্ধাঙ্গিনী হিসেবে না পাই, যদি আমার এই জন্মে আমি তোকে আমার আমি করে না পাই, আমি মরে যাব। আমি সিগারেট খেলে মরবো না, আমি এটা হইলে মরে যাবো। এসব ড্রামা বন্ধ করো, রিক্সা ওঠো, বসো। আমি কিন্তু সিগারেট খাবো একটা। ওকে একটা।